গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এই ডালিয়া করবো আজকে। এই যে ডালিয়া নিয়েছি, এই একটু ডাল নিয়েছি, আর এই কুমড়ো, এই গাজর আর বরবটি কেটে নিয়েছি, এই কাঁচা লঙ্কা চেটে নিয়েছি, আর এতে একটু সোয়াবিন দেবো, সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি। আর এই কুমড়োর ফুলের বড়া দিয়ে খাওয়া হবে। এই বড়াটাকে আমি এইভাবে রেডি করে নেবো। কুমড়োর ফুলগুলোকে এইভাবে কেটে এইভাবে সবগুলোকে তৈরি করে রেডি করে নেই, তারপর ফিরে আসবো। কড়াই চালিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই অলরেডি গরম হয়ে গেছে। এই কড়াই তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম এই শুকনো লঙ্কা আর ফোড়ন। এইবার সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো একটু নেড়ে দিয়েছি। এইবার সবজিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভাজা, সোয়াবিন সবজিগুলো এই কষানো হয়ে গেছে। এইবার ডালিয়া আর ডালটা দিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এইবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে দিলাম। ফুটতে লাগুক, ডালিয়া সিদ্ধ হতে দেরি হয়। 5 মিনিট ফুটুক, তারপর ফিরে আসবো। এখন সিদ্ধ হয়নি, 5 মিনিট হয়ে গেছে, সিদ্ধ হয়নি। আবার ঢাকা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ ফুটুক, দেখা যাক। এইবার সিদ্ধ হয়ে গেছে। সবজিতে তো লবণ দিয়েছিলাম, আর একটু অল্প করে আর একটু লবণ দিচ্ছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার একটু ঘি দিয়ে দেবো। এইবার হয়ে গেছে, এইবারে নামিয়ে রাখলাম। এইবার কুমড়োর ফুল বড়ার জন্য এই কড়াই চাপিয়ে দিলাম। এই বড়াটা রেডি করে নিয়েছি। এইবার ব্যাটারটা একটু তৈরি করে নেই। এদিকে কড়াই গরম হয়েছে, বড়ার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। এবার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইবার বড়াগুলো একে একে দিয়ে দেবো। বড়ার জন্য নিয়েছি চালের গুঁড়ো, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার চাপা দিয়ে দিলাম। একটু এইভাবে সব বড়াগুলো তুলে নেব। এভাবে সব বড়াগুলো আমি করে নেব। বন্ধুরা, এই আমার দুটো রেসিপি রেডি। এই কুমড়োর ফুলের বড়া আর এই ডালিয়াটা কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা। এবার দেখি বরকতটাকে একটু খেতে দেওয়ার চেষ্টা করছি, পারি কি না দেখা যাক। একটা বড়া নাও, একটু কামড় দাও। বন্ধুরা, এই আমার বরকতটা সকালে খাবার খাচ্ছে। টাটা সবাইকে।